চটজলদি তৈরি করা যায় এমন একটি রেসিপির মধ্যে হচ্ছে ইয়োগার্ট ফ্রুট ডিলাইট। আবার স্বাস্থ্যকর পুষ্টিগুণে ভরপুর ব্রেকফাস্ট আইটেম হিসেবেও এই ইয়োগার্ট ফ্রুট ডিলাইটের তুলনা হয় না। আসসালামু আলাইকুম সবাইকে, নতুন আরও একটি রেসিপি দেখার আমন্ত্রণ। আমার আজকের আয়োজনে থাকছে টক দই দিয়ে তৈরি একটি মজাদার ডেজার্ট আইটেম। এই ডেজার্টটা আপনারা যেমন হুট করে গেস্ট চলে আসছে বানাতে পারেন, তেমনি সকালে নাস্তায়ও খুব সহজেই তৈরি করে খেয়ে নিতে পারেন। আসুন তাহলে দেখে নিই কীভাবে তৈরি করা হয় এই ইয়োগার্ট ফ্রুট ডিলাইট। এখানে আমি নিয়ে নিয়েছি 1.5 কাপ টক দই। এই দইটাতে কোনো পানি নেই, আপনারাও চেষ্টা করবেন পানি ছাড়া দইটা নিতে, কোনোভাবেই পানিটা নেবেন না। ভালো করে ফেটিয়ে নিচ্ছি। ফেটিয়ে নিয়ে তাতে দিয়ে দিচ্ছি 1 কাপ তরল দুধ। এই দুধটা দিয়ে আমি ততক্ষণ পর্যন্ত ফেটতে থাকবো যতক্ষণ না দইয়ের আঠালো ভাবটা কেটে গিয়ে একটা স্মুথ ভাব আসে। আপনারা চাইলে কাঁটা চামচের বদলে উইক্স দিয়েও জিনিসটা মিক্স করে নিতে পারেন, যেটা আপনাদের কাছে সুবিধার মনে হয়। যখন দেখবেন এইভাবে দই উপর থেকে ধরলে পড়ে যাচ্ছে, তখন বুঝবেন যে এটা স্মুথ হয়ে গেছে, আর ফেটা লাগবে না। এখন আমি নিয়ে নিচ্ছি যে বোলটাতে সার্ভ করব সেই বোলটা, আর এখানে আছে আমার হানিমেড ক্র্যাকার্স। এই ক্র্যাকার্সটা মিষ্টি আর ক্রাঞ্চি হয়, আপনারা চাইলে ড্রাই কেক নিতে পারেন এর বদলে। আমি এটাকে ভালো করে গুঁড়া করে নিয়েছি। গুঁড়াটা খুব বেশি মিহি করবেন না। এখানে আছে আমার 1 কাপ, এর মধ্যে আমি অর্ধেক দিয়ে দিচ্ছি এখানে, আর রেখে দিচ্ছি বাকি অর্ধেকটুকু। ঠিক তার উপরে অর্ধেক দই আমি দিয়ে দিব। এই কাজটা একটু সাবধানে করবেন, কারণ প্রথম দিকে দইটা সেট হতে বিস্কুটের গুঁড়াটা নিচে থেকে সরে যায়। একটা চামচ দিয়ে ভালো করে আমি দইটাকে সেট করে দিচ্ছি। বাকি অর্ধেক যে দইয়ের মিশ্রণটা আমি রেখে দিব পরে ইউজ করার জন্য। আর এখানে আছে আমার 1 কাপ লাল আর সবুজ আপেল কুচি। এই আপেল কুচিটাকে আমি একটু লবণ দিয়ে পানির মধ্যে ভিজিয়ে রেখেছিলাম। এতে করে ঠান্ডা পানির মধ্যে ভিজিয়ে রাখলে আপেলের মধ্যে কালচে ভাবটা আসে না। ছড়িয়ে দিচ্ছি আপেলগুলো তার উপরে। এখানে আছে আমার 1/4 কাপ বাদাম আর ফলের একটা মিক্স। এখানে 3 ধরনের বাদাম, কিশমিশ আর ড্রাই ফ্রুট। আমি এই মিক্সটা দিয়ে দিচ্ছি আপেলটার উপরে। এখন আমি দিয়ে দিব 1/4 কাপ খেজুর। এই খেজুরটাকে আমি কেটে নিয়েছি, কয়েক পিস ছোটো ছোটো টুকরো করলেই হয়ে যাবে। আপনারা চেষ্টা করবেন নরম খেজুর নিতে এবং মিষ্টি খেজুর যেন হয়, কোনোভাবেই শক্ত খেজুর নেবেন না, খেতে ভালো লাগবে না। আগে যে দইটা আমি সরিয়ে রেখেছিলাম সেই দইটা এখন এই মিশ্রণটার উপরে আমি দিয়ে দিব। এই লেয়ারটা দেওয়ার পরে আমি একটা চামচ দিয়ে ভালো করে দইটাকে স্প্রেড করে দিয়ে দেবো। এমনভাবে ছড়িয়ে দিব যেন নিচে কোনো ফ্রুট বা বাদাম উপর থেকে দেখা না যায়। ভালো করে একটা চামচ দিয়ে আস্তে আস্তে করে দইটা ছড়িয়ে দেবেন। উপরে দিয়ে দিচ্ছি আবারও অল্প একটু বিস্কুটের গুঁড়া। ব্যাস, তৈরি হয়ে গেল আমাদের ইয়োগার্ট ফ্রুট ডিলাইট। আপনারা এই ক্ষেত্রে যদি চান 1 চামচ মধু এর উপরে দিতে পারেন। মধু দেওয়ার এই পার্টটা অপশনাল, আপনারা যারা মিষ্টি খেতে পছন্দ করেন তারা আরও একটু বেশি মধু দিতে পারেন, আর যারা পছন্দ করেন না তারা একদম না দিলেও পারবেন। এই ডেজার্টটা একবার তৈরি করবেন আর আমি গ্যারান্টি দিচ্ছি এরপর থেকে আপনারা কখনোই আপনাদের মেনু থেকে এটা বাদ দিতে পারবেন না। এত সহজে, এত হেলদি আর এত রিচ লুকিং একটা ডেজার্ট তৈরি করা যায় ভাবতেই পারবেন না। যে যেখানে আছেন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। নতুন আরও একটি রেসিপি নিয়ে দেখা হবে আগামীতে।